আজকে আলোচনা করব খুব কমন একটা লাং ডিজিজ নিয়ে। এখন খুবই কমন একটা ডিজিজ সিওপিডি। সিওপিডি মানে কি? ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। সিওপিডি এমন একটা ক্রনিক ডিজিজ যেখানে এয়ার ফ্লো পার্মানেন্টলি রিডিউস হয়ে যায়। আর এই ডিজিজে পেশেন্টের শ্বাস নিতে প্রবলেম হয়, স্পেশালি এক্সপিরেশনের সময়, কারণ অ্যালভিওলাই ডেস্ট্রয় হয়। এর ফলে এয়ার ট্র্যাপিং হয়, যার কারণে অক্সিজেন ভেতরে ঢুকতে পারে না আর কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরোতে পারে না। এই জন্য বলা যেতে পারে সিওপিডি ইজ মেইনলি অ্যান অবস্ট্রাকটিভ লাং ডিজিজ। সিওপিডি মেইনলি হয় ক্রনিক ব্রঙ্কাইটিস, এমফাইসিমা পেশেন্টদের। সিওপিডি হওয়ার সবচেয়ে কমন কারণগুলো কি কি? এয়ার পলিউশন, স্মোকিং, অকুপেশনাল ডাস্ট, কেমিক্যালস, এমনকি রিকারেন্ট রেসপিরেটরি ইনফেকশনের কারণেও হতে পারে। একটা পেশেন্ট কি কি সিমটমস নিয়ে এলে বুঝবে যে এটা সিওপিডি পেশেন্ট? ক্রনিক কাফ, চেস্ট টাইটনেস, শর্টনেস অফ ব্রিথ, উজিং, এইসব সিমটমসগুলো দেখে বুঝবে যে এটা সিওপিডি পেশেন্ট। সিওপিডিতে কি কি ডায়াগনোসিস করা হয়? পালমোনারি ফাংশন টেস্ট, চেস্ট এক্স-রে, এবিজি অ্যানালাইসিস করা হয়। এরপরে দেখে নেব সিওপিডির ম্যানেজমেন্ট এবং ট্রিটমেন্ট। সিওপিডি কমপ্লিটলি কিওর করা যায় না, কিন্তু প্রপার ম্যানেজমেন্ট করলে ডিজিজ কন্ট্রোল করা যায়। যেমন ব্রঙ্কোডাইলেটার্স, ইনহ্যালেড কর্টিকোস্টেরয়েড, অক্সিজেন থেরাপি, পালমোনারি রিহ্যাবিলিটেশন। এরপরে দেখে নেব সিওপিডি পেশেন্টদের জন্য নার্সদের রেসপন্সিবিলিটি কী। পেশেন্টকে প্রপার ইনহেলার টেকনিক শেখানো, অক্সিজেন থেরাপি কেয়ারফুলি মনিটর করতে হবে, ব্রিথিং এক্সারসাইজ শেখানো, পেশেন্টকে হাই ফাউলার্স পজিশানে রাখতে হবে। সিওপিডি একটা লাইফ লং ডিজিজ, কিন্তু আর্লি ডায়াগনোসিস এবং প্রপার কেয়ার থাকলে পেশেন্ট ভালো কোয়ালিটি অফ লাইফ মেনটেন করতে পারে। সিওপিডি বাড়াবাড়ি হলে তখন সেটাকে এই সিওপিডি বলে, মানে অ্যাকুয়েট এক্সারসারবেশন অফ সিওপিডি। তখন এমার্জেন্সি ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। এমার্জেন্সি ম্যানেজমেন্টগুলো কী কী? না, অক্সিজেন থেরাপি, স্যাচুরেশন টার্গেট রাখতে হবে 88 থেকে 92%। নেবুলাইজেশন দিতে হবে, স্টেরয়েড দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে যদি ইনফেকশন সাসপেক্টেড থাকে, আর এনআইভি বা বাইপাপের প্রয়োজন হলে দিতে হবে। এমার্জেন্সি সিচুয়েশানে একটা নার্সের রেসপন্সিবিলিটি কী হবে? না, কন্টিনিউস স্যাচুরেশন মনিটর করতে হবে, পেশেন্টকে হাই ফাউলাস পজিশনে রাখতে হবে, এবিজি ইন্টারপ্রিটেশন করতে